আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি লিমাস কিচেনে ওয়েলকাম নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করব আলুর চপ, কিন্তু প্রতিবারের মতো আলু সিদ্ধ করে এবারে আলুর চপটা তৈরি করব না, একটু ভিন্নধর্মী কিন্তু খুবই মজাদার। এবার আমি কাঁচা আলু দিয়ে উপরে ক্রিস্পি ভিতরে নরম আলুর চপ তৈরি করব। এখানে আমি মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি 3টা, আপনারা কম বেশি করে নেবেন। আর একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে মেশ করে নিচ্ছি। গ্রেটারের সবচেয়ে ছোট ছিদ্র দিয়ে আলুগুলো মেশ করতে হবে, তাহলে কিন্তু আলুর চপগুলো খেতে খুব ভালো লাগবে। গ্রেট করা কমপ্লিট। এখন আলু চেপে চেপে যতটুকু সম্ভব আলুর থেকে রস বের করে নিতে হবে। আলু থেকে যত পরিমাণে আপনি রস বের করে নেবেন আলুগুলো কিন্তু ততই ঝরঝরে হবে। খেয়াল রাখবেন আলুতে যেন এক্সট্রা পানি না থাকে। আর এই কাজটা আপনাদের খুব মনোযোগ সহকারে করতে হবে। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ কুচি, 5টা কাঁচামরিচ কুচি, আধা চা চামচ রসুন বাটা, মরিচের গুঁড়ো আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, 1 চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আলতো হাতে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। মিশানো কমপ্লিট হলে এর ভিতরে দিয়ে দিতে হবে আধা কাপ আটা আর আধা কাপ চাউলের গুঁড়ি। আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আলতো হাতে যত নরমভাবে পারেন আপনি আটা আর চাউলের গুঁড়িগুলো মিশিয়ে নেবেন আলুর সাথে। আপনারা স্কিনে একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি কিভাবে আলতো হাতে মেখে নিচ্ছি। এক পর্যায়ে দেখবেন আটার ডোয়ের মতো আঠালো হয়ে গেছে, তখন বুঝতে পারবেন চপের জন্য রেডি। হাতের সাহায্যে আলতো হাতে চপটা রেডি করে নিয়েছি। আমি একটু লম্বালম্বি রেখেছি, আপনারা চাইলে গোল করেও চপটা রেডি করতে পারেন। আর এখানে আমি ব্রেডগ্রাম নিয়ে নিয়েছি। আপনারা এই ব্রেডগ্রামটা বাজার থেকেও কিনে নিতে পারেন অথবা বিস্কিটের গুঁড়া দিয়েও তৈরি করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। এখানে আমি সবগুলো চপে ব্রেডগ্রামে মেখে নিয়েছি। এখন শুধু ভাজার পালা। ভাজার জন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর এখন চপগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বেশি দিবেন না, সেক্ষেত্রে উপরে কালার চলে আসবে কিন্তু ভিতরে হবে না। আমি সর্বোচ্চ লো আঁচে চপগুলো ভেজে নিয়েছি। আর আমার চপ ভাজতে সময় নিয়েছে 5 থেকে 7 মিনিট। আপনারা একটু ধৈর্য ধরে চপগুলো ভেজে নেবেন, যেহেতু এটা কাঁচা আলু দিয়ে তৈরি করা তার কারণে। আমার চপ ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর যখন এরকম লাল কালার আসবে তখনই চপগুলো তুলে নিতে হবে, কারণ নামানোর পর আরেকটু কালার চলে আসে। আপনাদের বোঝানোর জন্য আমি একটা চপ ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা নরম আর উপরে কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন অবশ্যই কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।